আচ্ছা, আমরা আজকে পড়ব প্যারাডাইজ লস্ট। আমরা কি জানি প্যারাডাইজ লস্ট হচ্ছে কি একটা কি প্যারাডাইজ লস্ট কি এপিক। তো এপিক বলতে আমরা কি বুঝি? এপিক কাকে বলে? হোয়াট ইজ দ্য মিনিং অফ এপিক? long narrative story. পোম। পোম Yes, ma'am. শুধু এইটুকুই? ফর্ম না, লং ন্যারেটিভ পোয়েম। আচ্ছা, এপিকের ডেফিনেশনটা হচ্ছে যে অ্যান এপিক ইজ আ লং ন্যারেটিভ পোয়েম ইন আ লফটি স্টাইল set in a particular time or remote time and place, dealing with heroic characters or deeds important in the legends and history of a nation and race. ডেফিনেশনটার অর্থ মনে হয় কেউ কিছুই বুঝলেন না। আচ্ছা, বাংলায় বলি, এপিক হচ্ছে এমন এক ধরনের মহাকাব্য যেটার লেখার স্টাইল বা ভঙ্গিমা হবে কি উচ্চমানের বা উচ্চ পর্যায়ের। এবং এটাতে থাকবে কিংবদন্তি বা ইতিহাসের গুরুত্বপূর্ণ কোনো চরিত্রের কোনো কার্যক্রম বা কাজ, এগুলো নিয়ে যে একটা বর্ণনামূলক কবিতা লেখা হয় তাকেই বলা হয় মহাকাব্য। এখন বোঝা গেল? এপিকের ডেফিনেশন আমি পোর্টালে সুন্দর করে দিয়েছি। এপিক, আচ্ছা, অ্যান এপিক ইজ এ লং ন্যারেটিভ পোয়েম। লিখবেন আপনারা? আচ্ছা, আমি বলছি। An epic is a long narrative poem. Yes, ma'am. Long narrative poem. In a lofty style, lofty, L-O-F-T-Y, set in a lofty, L-O-F-T-Y. An epic is a long narrative poem in a lofty style, set in a remote place or time, dealing with heroic characters and deeds, important in the legends, characters and deeds, D-E-E-D-S, deeds, important and and deeds important in the legends and history of a nation or race, and history of a nation and race, R-A-C-E, legends, কিংবদন্তি, L-E-G-E-D-N-T-S, history of a nation and deeds, race. আচ্ছা, হয়েছে? তাহলে এটাকে বলছে এপিক, ঠিক আছে? আর এপিক অনেক কবিতাই তো বর্ণনামূলক, অনেক কবিতাই তো দীর্ঘায়িত হয় বা লং পোয়েম হয়, তাই না? লং ন্যারেটিভ পোয়েম হয়, কিন্তু সব লং ন্যারেটিভ পোয়েমকে পিছনে কথা হচ্ছে সব লং ন্যারেটিভ পোয়েমই এপিক না। কারণ কি? কারণ এপিক হওয়ার জন্য কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকা দরকার। এই বৈশিষ্ট্যগুলো যখন একটা লং ন্যারেটিভ পোয়েমের ভিতর থাকবে
তখন শুধুমাত্র তাকে এপিক বলা হবে। এবং সে বৈশিষ্ট্যগুলো কি কি? বৈশিষ্ট্যগুলো এই যে এগুলো, ইউনিটি অফ অ্যাকশন থাকতে হবে, begins in the middle of the action, beginning, middle and an end, মানে একটা এপিকের বিগিনিং থাকতে হবে, মিডল থাকতে হবে, এন্ডিং থাকতে হবে। ঠিক আছে? ম্যাডাম, এই মোরাল এপিক ফর্মের মধ্যে কি এগুলো বৈশিষ্ট্য নাকি সব শুধু এপিক? ইপিকের মধ্যে এই বৈশিষ্ট্য, মোরাল ইপিক, মক ইপিক, এগুলোর বৈশিষ্ট্যগুলো আবার একটু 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 ভিন্ন ভিন্ন হবে। এপিক বলতে কিছুটা একই বৈশিষ্ট্যই থাকবে, কিন্তু যদি সেটা মক ইপিক হয় সেক্ষেত্রে কিন্তু কিছুটা চেঞ্জ আসবে। ট্র্যাডিশনাল এপিক থেকে কিন্তু মক এপিক একদমই আলাদা। বিয়োগ করছিলাম আমরা, তো এটা হচ্ছে একটা এপিক ফর্ম বিয়োগ। বিয়োগের মধ্যে তো ম্যাম ওই ইনভোকেশন টু গড যেমন ছিল না, ছিল না। ওটা কি এপিক ছিল? ওটা মোরাল এপিক না, ব্যবহার ইনভোকেশন অফ গড ছিল না, কিন্তু গডের প্রতি রিয়েলাইজেশন বা মানে সি জার্নিতে যে গডকে স্মরণ করা সেই জিনিসটা ছিল। আমরা দেখেছি যে মক এপিকের দ্য রেপ অফ দ্য লকের ভিতর আমরা কি দেখেছি? ইনভোকেশন টু মিউজ বা ইনভোকেশন টু গড। এপিকের বৈশিষ্ট্য হচ্ছে ইনভোকেশন টু গড থাকবে, তো বিওলফে ছিল না। ইটস লাইক দ্যাট, যে শুধু মানে গডকে তাকে পাওয়ার দেওয়ার জন্য ইনভোক করবে নাকি পাওয়ার দেওয়ার জন্য ইনভোক করবে। এটা মানে গডটাকে মানে তার জার্নিতে তাকে হেল্প করবে, বহুভাবে তার শক্তি যোগাবে, তার মধ্যে কনফিডেন্স রাখবে। ইনভোকেশন শুভ যেটা বললো যে ওইটা কি ছিল? মানে প্রথমে এই জিনিসটা ছিল না। আমরা যে প্যারিস্টনের প্রথমে যে উনি যেভাবে গডকে প্রভোক করেছে, শক্তি দেওয়া, পাওয়ার ইনভোক করেছে, বেফে সেটা ছিল না, কিন্তু বেফের সি জার্নিতে রাইটার যখন সি জার্নিতে থাকে তখন সে তার গডের প্রতি রিয়েলাইজেশন করতে মনে করা, তার জার্নিতে গডের হেল্প ওই জিনিসগুলো ছিল। রবিনসন ক্রুসোর মতো। আচ্ছা, আমরা বেওলফে না যাই, আমরা এই এপিকের ভিতর থাকি, আমাদের হাতে অনেক সময় কম। আমি এই এপিক, এটা খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্যারাডাইজ লস্ট অ্যাজ অ্যান এপিক, যার কারণে এটা আমি পড়াচ্ছি। তো এখন প্যারাডাইজ লস্ট যে এপিক, সেটা হচ্ছে এপিকের বৈশিষ্ট্যগুলো সব এর মধ্যে আছে। এটা হচ্ছে প্যারাডাইজ লস্ট কি? প্যারাডাইজ লস্ট হচ্ছে, প্যারাডাইজ লস্টে পরে যাই, আগে এপিকটাই শেষ করি। এপিকের ডেফিনেশনটা আমরা জানলাম, তাই তো? এপিকের ক্যারেক্টারিস্টিক্সগুলো কি কি হচ্ছে? একটা একটা করে বুঝালে তো আমি আর আসলে যেতে পারবো। সাবলিমিটি অফ বোথ সাবজেক্ট ম্যাটার অ্যান্ড স্টাইল, মানে স্টাইল বিষয়বস্তু এবং শৈলী, শৈলী বলতে মানে স্টাইল বোঝায়, মানে প্যাটার্ন। হ্যাঁ, তো এইটা কি হবে? এপিকের মধ্যে বিষয়বস্তু এবং প্যাটার্নের মধ্যে একটা উচ্চ মান বজায় থাকবে। ঠিক আছে? শৈল্পিক বা উচ্চ মানের হবে, মানে সাধারণ কবিতার মতো হবে না, কিছুটা ডিফারেন্ট হবে এবং উচ্চ মানের হতে হবে। যেমন বিষয়বস্তুর ক্ষেত্রেও মান উচ্চ পর্যায়ে হবে, ওয়ার্ড, সেন্টেন্স, এগুলোর মানে ফরমেশনগুলো নর্মাল পোয়েমের মতো হবে না, এটা বুঝে যাচ্ছে। ওকে, আচ্ছা, এপিকের ভিতর এগুলো একটা একটা করে বুঝাতে গেলে অনেক সময় লাগবে। আচ্ছা, এপিক হচ্ছে মূলত, epics are of two types. Generally, epics are of two types. এগুলো কি লেখা হয়েছে? Generally, epics are of two types. The first one is folk epic. Folk epic or primary epic or
প্রাইমেটিভ এপিক, primitive epic, huh? Folk epic. And the second one is the literary epic. Literary epic or secondary epic or the epic of art. মানে একটারই তিনটা নাম। এখন আমরা আসি ফোক এপিক কি। ফোক এপিক হচ্ছে আচ্ছা, ফোক epics are of unknown authorship. unknown authorship বলতে আমরা কি বুঝি? যে কোনো রাইটার নাই, মানে নাম থাকে না, অ্যানোনিমাস unknown authorship, and they were meant for recitation before the audience. শুধুমাত্র কি হয়, ওই যে আমরা জানি না গ্রামে গঞ্জে কি পুঁথি পড়ে না, পুঁথি আমরা জানি পুঁথি পড়া, তো ওইখানে কি পুঁথিগুলো কোথা থেকে আসলো কিভাবে আসলো আমরা কিন্তু জানি না, ওটা যুগের পর যুগ প্রচলিত হয়ে আসছে মানুষের মুখে মুখে, সেই মুখে মুখে এখানে পুঁথিকেও পড়া স্টার্ট করেছেন এখানে। আচ্ছা, তো সেরকম ফোক এপিক হচ্ছে ওই পুঁথি পড়ার মতো মানুষের মুখে মুখে জনে জনে প্রচলিত হয়ে আসছে, এটার অথার সম্বন্ধে আমরা জানি না, রাইটার সম্বন্ধে আমরা আননোন, এটাকে বলা হয় কি ফোক এপিক। এখন আসে লিটারারি এপিক বা এপিক অফ আর্ট or secondary epic. Secondary epic হচ্ছে on the other hand secondary epic are written by a particular poet employing the epic conventions. মানে লিটারারি এপিকে একজন পার্টিকুলার পোয়েট থাকবে যে কিনা এপিক কনভেনশনসের, মানে এপিক কনভেনশনস কি, মানে এপিক লেখার সমস্ত প্রথাগুলো ব্যবহার করবে, বা যে সমস্ত প্রথা আছে এপিক লেখার ক্ষেত্রে সেগুলো সে ইউটিলাইজ করবে, করে একটা এপিক লিখবে, সেটা হচ্ছে সেকেন্ডারি এপিক অর লিটারারি এপিক অর এপিক অফ আর্ট। ওকে, তো এখন আমরা বলি প্যারাডাইজ লস্ট কোন ধরনের এপিক? জি, প্যারাডাইজ লস্ট কোন টাইপের এপিক? লিটারারি এপিক বা এপিক অফ আর্ট। প্যারাডাইজ লস্ট ইজ অ্যান এপিক অফ আর্ট and the immortal creations of Milton's imaginations and genius. মানে প্যারাডাইজ লস্ট মিল্টনের একটা খুবই গুরুত্বপূর্ণ মহাকাব্য, খুবই ফেমাস। ওকে, ইমর্টাল ক্রিয়েশন বলেছে। আচ্ছা, যাই হোক, এখন আসি ইট হ্যাজ দ্য ফলোইং ক্যারেক্টারিস্টিক্স, এবং প্যারাডাইজ লস্টের ভিতর আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাই। এই বৈশিষ্ট্যগুলো থাকা মানে এটা যথার্থই একটা এপিক। ওকে, আচ্ছা, এখন দেখি প্যারাডাইজ লস্ট কেন একটা এপিক, সেটা এখন আমরা ডিসকাস করব। ওকে, যদি কোয়েশ্চেন আসে এরকম যে ডিসকাস প্যারাডাইজ লস্ট অ্যাজ অ্যান এপিক, তখন কিন্তু এভাবে লিখতে হবে। প্রথমে কি লিখবো আমরা? এপিক কাকে বলে, কত প্রকার, কি কি, এবং প্যারাডাইজ লস্ট ইজ অ্যান এপিক অফ আর্ট। তারপরে বৈশিষ্ট্যগুলো লিখবো। এখন আসি প্যারাডাইজ লস্ট কেন এপিক। আচ্ছা, দ্য ফার্স্ট 6 লাইন্স অফ প্যারাডাইজ লস্ট, দ্য ফার্স্ট 6 লাইন্স অফ প্যারাডাইজ লস্ট ইন্ডিকেটস দ্য পয়েট ইজ গোয়িং টু ডিল উইথ কি ডিসঅবিডিয়েন্স অফ ম্যান, তাই না? আমরা তো এটাই দেখতে পাই, প্রথম ফার্স্ট লাইনে এটাই দেখেছি যে ডিসঅবিডিয়েন্স অফ ম্যান, হিজ রেস্টোরেশন টু এ নিউ প্যারাডাইজ আর্থ। ওকে, আচ্ছা, যাই হোক, ডিসঅবিডিয়েন্স অফ ম্যান, ডেথ অ্যান্ড
loss of Eden and restoration through one greater man. তারপরে আমরা দেখতে পাই যে প্যারাডাইস লস্ট হ্যাজ এ ইউনিটি অফ অ্যাকশন অ্যান্ড ডিজাইন। ওকে, মানে এই বৈশিষ্ট্যের সাথে মিলছে, কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে মিলে যাচ্ছে। প্যারাডাইস লস্ট হ্যাজ এ ইউনিটি অফ অ্যাকশন অ্যান্ড ডিজাইন। ইট সেজ অফ দিস disobedience of man and its consequences followed by his redemption. মানে কি? মানে এই ধারাবাহিকতায় সে কিভাবে মুক্তি পাবে, পরিত্রাণ পাবে। তার মানে বোঝা যাচ্ছে যে এটাতে প্রথম কি দেখতে পাই আমরা? ডিসঅবিডিয়েন্স অফ ম্যান দেখতে পাই, তারপরে কনসিকুয়েন্সেসগুলো দেখতে পাই, তারপরে পরিত্রাণের উপায় বা রিডিমশন দেখতে পাই। এবং এতে করে আমরা কি বুঝতে পারছি? দাস ইট হ্যাজ এ বিগিনিং, মিডল অ্যান্ড এন্ড। Like other epic, at the same time like other epic, it begins with in the middle of the action. অন্যান্য এপিকের মতো এটাও কি হচ্ছে যে মিডল অফ দ্য অ্যাকশন, মানে এটা স্টার্ট হচ্ছে মিডল অফ দ্য অ্যাকশন। মিডল অফ দ্য অ্যাকশন বলতে আমরা কি বুঝতেছি? মানে একবারে শুরু থেকে কাহিনীটা শুরু হচ্ছে, মানে মাঝখান থেকে গল্পটা শুরু হচ্ছে। হ্যাঁ, মাঝখান থেকে পূর্বের ঘটনা। হ্যাঁ, পূর্বের ঘটনাগুলো আমরা পরে বর্ণনা করছি, মানে মিডল অফ দ্য অ্যাকশন থেকে স্টার্ট হচ্ছে। এটাও হচ্ছে ওয়ান অফ দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ এপিক অর এপিক রাইটিং। ওকে, তারপরে আসেন, জি কি বলছেন? মানে উনি রিলেট করছে বর্তমানে যে তামিল মুভিগুলো হয়, কিছু মুভি আছে ও আচ্ছা, মাঝখান থেকে হুট করে শুরু হয়ে তারপর বিফোর। ভালো। আচ্ছা, এরপর আমরা দেখতে পাই প্যারাডাইস লস্ট ওপেন্স উইথ দ্য ইউজুয়াল এপিক ইনভোকেশন সিং হেভেনলি মিউজ। ইনভোকেশন করে স্টার্ট হচ্ছে। এ পর্যন্ত দ্য রেপ অফ দ্য লক এবং প্যারাডাইস লস্টে আমরা কিন্তু সেম জিনিসই দেখতে পাচ্ছি। আচ্ছা, দ্য ইনভোকেশন ইজ এ দরকার নাই, ইনভোকেশন কি ওইটা আমি দিয়েছিলাম। আচ্ছা, Milton has introduced supernatural machinery. Milton has introduced supernatural machinery in the Paradise Lost in his own way. এটা কি বোঝা যায়? এটা কি বলছে? সুপারন্যাচারাল থিংসগুলো তার নিজের মতো করে খুব সুন্দর করে প্যারাডাইস লস্টে সে প্রেজেন্ট করেছে। যেমন we find loyal angels under the command of God, Satan with fallen angels in hell, তাই না? এগুলো আমরা পেয়েছি না, সেটাই বলছে। এছাড়া Adam, who represents the true hero, who represents the human race, is a true hero. Although we do not find much of his activities in the book 1. In the book 1, Satan Satan by virtue of his leadership stands very prominent. আমরা in the book 1 কি দেখতে পাই যে Satan তার যে লিডারশিপ এটাকে খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করেছে, এটা দেখতে পাই না? আসলে কি প্যারাডাইস লস্টে কিন্তু ট্র্যাজিক হিরো যদি বলা যায় সেটা কাকে বলতে হয়? স্যাটানকে, লুসিফারকে। লুসিফার এখানে তার হিরোইক অ্যাক্টিভিটিস খুব সুন্দর করে মানে দেখিয়েছে। এটাকে দেখিয়েছে আসলে মিল্টন দেখিয়েছে, মানে স্যাটানের পক্ষেই সব কিছু সুন্দর করে বিশ্লেষণ করেছে। কিসের মতো? ওই যে মধুসূদন দত্ত লিখেছে। হ্যাঁ, আমি এটার নাম শুনেছি, কোনোদিন পড়ি নাই। কঠিন না? অনেক কঠিন তো। মেঘনাদ বধ, সনেট না? এটা সনেট মনে হয়। আচ্ছা, যাই হোক, আমি কোথায় যেন ছিলাম। আচ্ছা, বুক 1-এ আমরা কি অ্যাডামের বেশি অ্যাক্টিভিটিস দেখতে পাই না, কিন্তু স্যাটানের লিডারশিপ অ্যাক্টিভিটিস আমরা খেয়াল করি। এছাড়াও অ্যাপার্ট ফ্রম অ্যাডাম অ্যান্ড গড উই ফাইন্ড গড হিমসেলফ ইজ এ ক্যারেক্টার। আমরা গডকে দেখতে পাই, তাই না? হি ইজ রিপ্রেজেন্ট
স্যাটার্নের সব কিছু, Description-টাই সাধারণ। মানে স্যাটার্ন অ্যান্ড গড তাদের ভিতরে যে কনফ্লিক্ট, যে ফাইট, সেটাই কিন্তু বুক 1-এ, ঠিক আছে? তো গড ইজ রিপ্রেজেন্ট ইন দ্য from the beginning to the end of the poem, okay? আচ্ছা, আরেকটা ব্যাপার এখানে, আরেকটা ব্যাপার খুব মানে সিগনিফিক্যান্ট, সেটা হলো দ্য সাপ্রিমেসি অফ গড ইজ, সাপ্রিমেসি বা সুপ্রিমেসি যেটাই হোক, তো সাপ্রিমেসি অফ গড ইজ অ্যাডমিটেড ইভেন বাই স্যাটার্ন, ঠিক আছে? যে স্যাটার্ন যদিও গডের এগেনস্টে ছিল, কিন্তু সে কী করেছিল? স্বীকার করেছিল। সে কিন্তু বুঝেছিল যে আসলেই গড পাওয়ারফুল, গড কিন্তু পাওয়ারফুল, কিন্তু স্যাটার্ন একটা কারণে প্রাউড ফিল করতো। কী কারণে? যে এরকম পাওয়ারফুল গডকেও আমি লড়াই করছি এবং একটু হলেও সে চিন্তিত, তাকে একটু নাড়াতে পেরেছি। Even সেটা বলছে যে God এত powerful, God-এর মানে সামনে direct কোনো way-এর পরে যাওয়া যাবে না। শয়তানি করে চাল শক্তির উপরে হচ্ছে God-এর against- কৌশলে গডের এগেনস্টে আমরা ফাইট করব, কারণ ফার্স্ট ফাইটে কিন্তু সে লুজার হয়েছিল। প্রথম ফাইটে যখন হেরে গেল তখনই তো তাকে এই হেলে নিক্ষিপ্ত করা হলো। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আসে এগেইন প্যারাডাইস লস্ট কন্টেন্স প্ল্যান্টি অফ এপিক সিমিলিস, মেটাফোর্স অ্যান্ড ক্লাসিক্যাল এলুশনস, এখানে লেখা আছে, ঠিক আছে? একটা জি বলো। ক্লাসিক্যাল ইলাস্ট্রেশনসটা আমি বুঝি ওই বাকিগুলো এগুলো তো আপনারা পড়ে এসেছেন না, এগুলো লিটারারি টার্ম, এগুলো মনে হয় না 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 মোটামুটি সিমিলি মেটাফোর তো পড়ছি, মানে ইপিক পড়ছি, সিমিলি মেটাফোর একদমই পারেন না, বুঝেন নাই। নেক্সট ক্লাস এটার Edition উপর টা আরেকটা তিন ক্লাস অবস্থায় এরকম যে ওয়ার্ডগুলো আছে যাদের যেটা প্রবলেম হবে ক্লাসের পরেও আমার কাছে এসে আপনারা বুঝে নিতে পারেন, ওকে? আচ্ছা আচ্ছা, ইট অলসো ডিসপ্লেস স্পিচেস অ্যান্ড কাউন্সিল অফ ওয়ার, মানে একটা যুদ্ধের পরিষদ থাকবে এবং এতে একটা বক্তৃতা বা ভাষণ এই ধরনের কিছু থাকবে, মানে এটাতে ছিল, এটাতে স্যাটার্নের আমরা কয়েকটা স্পিচেস খেয়াল করেছি। আচ্ছা, সাতার আর যেভাবে কনভারসেশনে ছিল throughout the book 1. The setting of the epic is very vast. Acha, we can say that Milton deserves appreciation for writing this epic, and Milton triumphed over all the poets, both ancient and modern, in the writing, in the technique of epic writing. এটার অর্থ বোঝা গেল? ওকে, তো এটাই হলো প্যারাডাইস লস্ট অ্যাজ অ্যান এপিক। ওকে, যদি এই কোয়েশ্চেনটা আসে তো আপনাদেরকে এইভাবে যুক্তি দিয়ে সুন্দর করে বুঝিয়ে লিখতে হবে। আর এই বইটা কি কারো আছে? নো ম্যাম, বইটা তো কেনা উচিত ছিল। আচ্ছা, অসুবিধা নয়। আচ্ছা।